সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি এসির ক্যাপাসিটর। এই ক্যাপাসিটরের গায়ে লেখা আছে এখানে 50 প্লাস 5 মাইক্রোফ্যারাড প্লাস মাইনাস বা টলারেন্স 5%। এর অর্থ হলো এখানে আসলে দুটি ক্যাপাসিটর আছে, একটি 50 মাইক্রোফ্যারাডের আর একটি 5 মাইক্রোফ্যারাডের। তো আমরা এটা আজকে মাপবো, টেস্ট করব এবং বোঝার চেষ্টা করব। তো দেখেন যে এখানে টার্মিনাল আমরা দেখতে পাচ্ছি তিনটা টার্মিনাল। তো এখানে দুটো ক্যাপাসিটার মূলত সিরিজ করা আছে। সিরিজ করে যেটা কমন সেটা থেকে একটি টার্মিনাল বের করা হয়েছে, আর অন্য দুই প্রান্ত দুটি ক্যাপাসিটার রয়েছে। তো আমরা এখানে খেয়াল করে দেখতে পারবো যে এখানে লেখা আছে সি। সি দ্বারা এটা কমন বোঝানো হয়েছে। তো এখানে কমন বলতে এটা সিরিজের মিডিল টার্মিনাল। আর তারপরে দেখেন যে একটাতে ফ্যান লেখা আছে, এই যে ফ্যান। যেহেতু এসিতে একটা ফ্যান মোটর আছে, সেই জন্য আর কি ফ্যান মোটরের জন্য ক্যাপাসিটার কম মানের লাগে, 5 মাইক্রোফ্যারাডের মতো বা তারও একটু কম বেশি। তো সেই জন্য এটি, তার মানে আমরা এই কমন থেকে এটা পাবো হলো 5। এটা হলো 5 কমন থেকে, এটা কমন সি লেখা, আর এটা হলো ফ্যান লেখা। তো এখান থেকে এটা হলো 5। আর এখানে দেখেন তাহলে অন্যটা এমনিতে বোঝা যাচ্ছে যেটা হলো 50-এরটা হবে, যেটা এসির কম্প্রেসরের জন্য হবে। এটা হাম লেখা আছে, অনেক সময় এটা মোটর এম লেখা থাকে শুধু। তো এই দুটো হবে 50। তো এটাই হলো আমাদের এই ক্যাপাসিটরের কম্বাইন্ড ক্যাপাসিটর, যেটা দুটো ক্যাপাসিটর সিরিজ করে একটা কম্বাইন্ড ক্যাপাসিটর করা হয়েছে। তাছাড়াও আমরা আজকে ক্যাপাসিট্যান্স কীভাবে পরিমাপ করা হয় সেটা আমরা দেখাবো। তো আমাদের কাছে একটি অ্যাভোমিটার আছে। তো এই মিটারটাতে ক্যাপাসিটারও পরিমাপ করা যায়, এরকম কিছু বাজারে অ্যাভোমিটার পাওয়া যায় যেটা এই ক্যাপাসিটার পরিমাপ করা যায়। তো সেজন্য আমরা এটা পরিমাপ করে দেখাবো। এটাই সবচেয়ে ভালো পদ্ধতি ক্যাপাসিটর টেস্ট করার জন্য, যে ক্যাপাসিট্যান্স পরিমাপ করে নেওয়া। তো চলুন আমরা ক্যাপাসিট্যান্স পরিমাপ করে দেখি। তো দেখেন যে আমাদের মিটারের অপশনটাকে আমরা বুঝে নিই। তো এই যে মিটারে দেখেন যে এখানে লেখা আছে যে এই যে কমন ছাড়া এখানে এখানে এটার জন্য সিএক্স অর্থাৎ ক্যাপাসিটার পরিমাপ করা যাবে, এখানে লেখা আছে। তাছাড়া তো এখানে এই যে ভোল্টেজ, ডায়োড, ওহম, হার্টস, মিলি অ্যাম্পিয়ার মাপা যাবে। তো আমরা ক্যাপাসিটারের জন্য আবার আমার সিলেক্টর নামটা ঘোরাতে হবে। তো এখানে দেখেন যে ফ্যারাড, এই যে এখানে মাইক্রোফ্যারাড, 2000 মাইক্রোফ্যারাড পর্যন্ত এটাই মাপা যাবে। তো আমরা এটা ঘুরাই নিয়ে আসি। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে ন্যানো ফ্যারাড লেখা উঠে আছে। তো আমরা এখন ধরার পরে আমরা এখানে পার্ট পাবো। একটু ধরার পর অপেক্ষা করতে হবে। তো আমরা বলছিলাম যে এই কমনের সাথে, এটা হলো সি কমন, কমনের সাথে আমরা বলছিলাম যে ফ্যান লেখাটা 5 পাবো। তো চলুন দেখা যাক, ধরে রাখি কিছু সময়। তো এটার সঠিক পাঁচতে সময় লাগবে একটু। তো দেখেন যে এটা 4.98 অর্থাৎ 5ই আছে প্রায় কাছাকাছি। আর এটা আমরা পাবো হলো 50 লেখা ছিল, দেখি কত আছে। যদি এটা ভালো থাকে 50-এ আসবে বা কাছাকাছি আসবে। তো দেখেন এটা 50, 49.99, 50 একদম কাছাকাছি। আর এটা দুটো ধরলে দুটো যোগফল পাবো, যেহেতু বলছি যে এখানে অবশ্য ক্যাপাসিটি সিরিজ করলে মান কমে যায়, তো আমরা কম মান পাবো, ঠিক আছে। তো এটা ক্যাপাসিটার সিরিজ করলে মান কমে, প্যারালাল করলে বাড়ে, সেই জন্য আমরা এখানে কম পেয়েছি। তো দেখা যায় এবার আমরা এই যে একটা ক্যাপাসিটার, তো এটা আসলে 20 মাইক্রোফ্যারাডের একটা ক্যাপাসিটার। তো আমরা এটাও টেস্ট করি। তো এগুলো যদি 20 থাকে তাহলে তো ভালো, যেগুলো কম দেখাবে সেটা খারাপ হবে। তো এটা 20ই আছে, এটা ভালো আছে। তো আর একটা ক্যাপাসিটার, এটা সিলিং ফ্যানে ব্যবহার হয়, 3.5 মাইক্রোফ্যারাডের। তো আমরা এটা একটু টেস্ট করি, করতেছে দেখা যাক। ও দেখেন 3.6, এটা বেশ ভালো আছে, বেটার আছে। তো দেখেন যে আমরা আরেকটা পাইছি 12 মাইক্রোফ্যারাডের। তো আমরা এটাও টেস্ট করি। এটা টেস্ট করার মাধ্যমে আমরা শেষ করব ভিডিওটা। তো এটি 12 মাইক্রোফ্যারাডই আছে। তো আশা করি আপনারা কীভাবে ক্যাপাসিটার পরিমাপ করে সেটা বুঝছেন। তাছাড়া একটা কম্বাইন্ড ক্যাপাসিটার সেটা লেখা থাকে বিশেষ করে এসির জন্য, আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। আর একটা বিষয় আমরা এখানে বলতে পারি, যেখানে ক্যাপাসিটারের গায়ে কিন্তু ভোল্টেজ লেখা থাকে। ক্যাপাসিটার মূলত একটি লোড। আপনারা চাইলে এই ক্যাপাসিটারগুলো যে দেখেন ভোল্টেজ লেখা আছে, এটা 400 ভোল্ট, এটাও 400 ভোল্ট, এটাতেও ভোল্টেজ আছে।
এখানে ভোল্টেজটা ভালো বোঝা যাচ্ছে না, 450 ভোল্ট 400 ভোল্ট লেখা আছে। তো এখানেও এই যে সিলিং ফ্যান যেটা সেটাতেও ভোল্টেজ লেখা আছে 350 ভোল্ট এসি। তার মানে এটা সরাসরি প্যারালাল কানেকশন করা যায় কিন্তু, ঠিক আছে। যাই হোক, আমরা ক্যাপাসিটর নিয়ে অন্যদিন আরও অন্য কথা বলা যাবে। তো আমরা আজকে যেটা চেয়েছিলাম একটা কম্বাইন্ড ক্যাপাসিটর চেক করা এবং সেই সঙ্গে ক্যাপাসিটর পরিমাপ করা। আশা করি সবাই বুঝছেন। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের এই ভিডিও যদি ভালো লাগে, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন, কমেন্টস করুন এবং শেয়ার করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।